আমি আসলে খুবই সরি। আমার তোমার সম্পর্কে না জেনে এভাবে প্রপোজ করাটা ঠিক হয়নি। একটা মানুষ ভালোবাসতেই পারে, তাই না? আমি তোমাকে ভালোবেসেছি, তুমি আমাকে ভালোবাসোনি, ডান, শেষ। বাট প্লিজ সবার সামনে ইগনোর করো না। হাসাহাসি করে মানুষ এটা নিয়ে, কথা বলে পিছু। হ্যাঁ, ভালোবেসেছিলাম আমি, সব মানুষের লাইফ ভালোবাসা আসে না। এটা মেনে নিছি সিম্পলি, না? জীবনে প্রথম কাউকে ভালোবাসলাম আর সে এঙ্গেজ। প্লিজ আগের বিহেভিয়ারটা করো, একটু হাসি খুশি থাকো। না, আমি পারি না। আপনি যেমন আপনার মনের ভাব আমার কাছে অনেক সহজে প্রকাশ করতে পেরেছেন, আমাকে ভালোবাসেন বলতে পেরেছেন, আমি চাইলেও এটা বলতে পারবো না।